আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আজকে দেশে চলে যাইতেছি সিলেটে। মার কথা মনে পড়ে গেছে ভাই। মাটার জন্য টান পড়ে গেছে, কতদিন ধরে দেখি না আমার মারে। তো আজকে যাইতেছি ভাই সিলেটে। সবাই ভালো থাকবেন, নিরাপদ সফরের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সুস্থ হবে না বাড়িতে না পৌঁছায়। আর আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল ভাই, যারা কাজ করতেছেন সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ তাআলা আমার ভাই এবং বোন সবাইকে সফলতা দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন।